সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনুন আমার খুব খুব পছন্দের, খুব ভালো লাগা একটি কবিতা, জন্মান্ধ। কবিতাটি লিখেছেন কবি রতনতনু ঘাটি। আমার জন্মান্ধ মাকে বাবা ভালোবেসে বিয়ে করেছিল। লোকে বলতো অবিনাশটা বড্ড ভালো। সকালবেলা আমাদের বাগান থেকে বাবা একটা গেরুয়া রঙের দোপাটি তুলে এনে মায়ের খোপায় পরিয়ে দিয়ে বলতো, খুশি, এটা ঠিক তোমার মতো। তখন মায়ের অবুঝ চোখের পাতা ধান পাতার মতো তিত্তির করে কাঁপত। কেমন করে অমন রং চিনতে পারত মা? সন্ধেবেলা যখন ঝাঁকড়া কদম গাছটার মাথায় মেরিলিন মনরোর চোখের মতো চাঁদ উঠত, বাবা তার একটা বরাভয় হাত রাখত আমার কাঁধে। মায়ের শাখা পলা ডান হাতটা আর এক হাতে নিয়ে বাবা সমগ্র সন্ধ্যেটা রবীন্দ্রনাথকে শোনাতো আমাদের। তখন আমলকি পাতার মতো কেঁপে উঠত মায়ের চোখের পাতা। মাঝে কেমন করে শাখার সাদার মতো গানও দেখতে পেত। প্রতিপদের লাজুক অন্ধকারে মাকে হাতে ধরে ডাহক ডাকা দিঘি পাড়ের মাঠে নিয়ে গিয়ে আলিয়া চেনাতে চেনাতে বাবা বলতো, খুশি, আমি তোমাকে একদিন আলো চেনাবো। মা আকাশের লুব্ধকের ভঙ্গিতে বাবার পায়ের কাছে হাঁটু গেড়ে বসত। কেমন করে আলো আধারের তফাৎ করত মা। আমার জন্মেরও আগে মা যখন যুবতী, বাবা কেমন করে মাকে ভালোবাসত আমি দেখিনি। যখন মায়ের মধ্যে আমি বন্যার জল হয়ে বেড়ে উঠছি, তখন সন্ধেবেলা বসুন্ধরার মতো মায়ের বরন্ত পেটের উপর জ্যোৎস্না মাখিয়ে দিত বাবা। মায়ের অক্ষয় সিঁদুর ব্রত মিথ্যে প্রমাণ করে যেদিন সন্ধেবেলা বাবা চলে গেল, সেদিন পূর্ণিমা ছিল। কে যে মেঘ দিয়ে চাঁদটাকে ঢেকে দিয়েছিল কে জানে। সেদিন গোটা রাতটা আমি আর মা পাগলের মতো আকাশ ঢুড়ে চাঁদ খুঁজতে খুঁজতে বাবার শ্মশান যাত্রা দেখেছি। এই পূর্ণিমা, গেরুয়া রঙের দোপাটি, রবীন্দ্রনাথ, ঝাঁকড়া কদম গাছ, ধান পাতা, আলেয়া, মেরিলিন মনরোর চোখের মতো চাঁদ, অক্ষয় সিঁদুর ব্রত, আমার বরাভয় বাবা, বসুন্ধরার মতো ভরন্ত মা, বাবার শ্মশান যাত্রা সবই আমাকে চিনিয়েছি আমার জন্মান্ধ মা। তারপর আমি আর আমার মা ভিক্ষাব্রত সম্বল করেছি। দেখুন দেখুন, ওই তো এক জন্মান্ধ মায়ের হাত ধরে পৃথিবী চিনতে বেরিয়েছি এক জন্মান্ধ ছেলে। নমস্কার, শুনলেন একটি মর্মস্পর্শী কবিতা, জন্মান্ধ। কলমে রতনতনু ঘাটি, উচ্চারণে সুরজিৎ দাস, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় সুরজিৎ দাস।